এটি আপনারা নর্মাল হ্যামার দুভাবেই করতে পারবেন। এখানে দুটি সুইচ দেওয়া আছে, 850 ওয়াটের হবে এটি। এখানে রিভার্স করার জন্য দুটি সুইচ দেওয়া আছে এবং স্পিড কমানো বাড়ানোর জন্য একটি সুইচ দেওয়া আছে। তো প্রোডাক্টটি আমরা একটু চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হ্যামারের দিয়ে নিয়েছি, হ্যামারের পাওয়ারটা একটু দেখাচ্ছি। নবিতা স্টোরের প্রোডাক্ট আনবক্সিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি ড্রিল মেশিন সেট। এটি আপনার বাসাবাড়ির টুকটাক সব কাজ, যেমন মশারি লাগানো, একটি সুইচ লাগানো, মানে নর্মালি বাসাবাড়ির যে কোনো কাজ আপনারা এই ড্রিল সেটটি দিয়ে করতে পারবেন। তো প্রথমে আমরা ড্রিল মেশিনটি দেখাচ্ছি। এটি আপনারা নর্মাল হ্যামার দুভাবেই করতে পারবেন। এখানে দুটি সুইচ দেওয়া আছে, 850 ওয়াটের হবে এটি। এখানে রিভার্স করার জন্য দুটি সুইচ দেওয়া আছে এবং স্পিড কমানো বাড়ানোর জন্য একটি সুইচ দেওয়া আছে। তো প্রোডাক্টটি আমরা একটু চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হ্যামারের দিয়ে নিয়েছি, হ্যামারের পাওয়ারটা একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন। তো এটির সাথে একটি শিলা রেঞ্জ দেওয়া থাকবে, একটি প্লায়ার্স দেওয়া থাকবে, একটি স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে, একটি হাতুড়ি থাকবে সাথে, এবং কিছু সকেট দেওয়া আছে এটির সাথে। এখানে আপনারা কাঠের বিট, লোহার বিট এবং দেয়ালের বিট পাবেন। টোটাল 15টি বিট আছে এটির মধ্যে। একটি হ্যান্ডেল দেওয়া আছে, এই হ্যান্ডেলটি আপনারা খুলে দেখাচ্ছি। এটি আপনারা এইখানে ড্রিল মেশিনের সাথে একটি ধরার জন্য হ্যান্ডেল পাচ্ছেন। এখানে কিছু রয়্যাল প্লাগ পাবেন, একটি মেজারমেন্ট টেপ, একটি ইন্ডিকেটর, এখানে কিছু স্ক্রু টাইট দেওয়ার জন্য, খোলার জন্য। তো প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।